আরে শুনুন শুনুন, আমরা কিন্তু আমাদের কথা রাখলাম। 27শে নভেম্বরের বাকি অধ্যায়টুকু নিয়ে আবার ফিরলাম। শীতের চাদর সবেমাত্র শহর ঢাকতে শুরু করেছে। কলাপাতার গায়ে সকালের রোদ লেগেছিল অন্তহীন। যে বাড়িটায় খুব সন্ধে করে আজ নহবত বসবে, সেটাও লাইট মেখে বেশ মাঞ্জা দিয়েছে। হলুদ এসেছিল রঘুনাথপুর থেকে। একটা মেয়ের সোনালি আভা ছড়িয়ে পড়েছিল পাড়াময়। ছেলেটাও অন্যদিকে স্যান্ডো আর ধুতি সামলে নিয়ে ঠান্ডা জলে ডুবিয়েছিল আবেগ। যদি বলি আমার প্রতিটা রাত তোমার কোলে চাই, বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে। যদি বলি হ্যাঁ হাসছি আমি শুধুই, তুমি আমার তাই, বলো ছেড়ে তো দেবে না কখনো মনের ভুলে। গোধূলি আকাশ মুছে দিল সাজ অযথা দূরে, তবু তুমি আজ অভিমানী ভুল ধরবে আঙুল, মন করে বায়না তুমি কি আমায় করবে। মা কাকিমাদের হইচই, শ্রুতির নাচ, বন্ধুদের খ্যাপামো সবকিছুকে সাক্ষী রেখে চূড়ান্ত এক্সাইটমেন্টে বরমশাই হাজির হলেন সিংহবাড়িতে। একটা মেয়ে তখন কপালের চন্দন ফোঁটায় এঁকে নিচ্ছে তার 8 বছরের প্রেমটাকে। গন্ধরাজ ভেটকি আর মটন কষার গন্ধ মিশে যাচ্ছে সিংহবাড়ির আনাচে কানাচে। সাত পাকে নিজেদের আরো জড়িয়ে নিচ্ছে দুটি হৃদয়ে। আমি বুকের মাঝে জাপটে জড়িয়ে যত কথা আছে সবই তোমাকেই বলি। আমি কান পেতে সেই মনের গভীরে লুকোনো যন্ত্রণা শুনে ফেলি। তুমি অভিমানে খুব হয়ে গেলে চুপ, ভুল মেনে নিয়ে কত কত সরি বলি। ভাবি থাকবো রেগে গম্ভীর মুখে তোমার কথায় ধর আমি হেসে ফেলি। বাবার কান্না, নিজের সাজানো ঘরটা, স্মৃতি জমানো এক দামাল মেয়েবেলা পেছনে ফেলে মেয়েটা আলতা পায়ে চৌকাঠ পেরোল সরকার বাড়ির। ঘুঁচে গেল তার আই বুড়ি ডাকনাম। ক্লান্তি সরিয়ে দু হাতে জড়িয়ে শুধু আজ তোর কোলেই রাখতে দিস মাথা। প্রেম পেরোলো অনেকগুলো মাস, ভালোবাসা মেখে আজ তুই অভ্যাস। বাচ্চাদের টোপর মনে হচ্ছে তো। আমার চোখের যেগুলো পাতাগুলো লাগানো হয়েছিল খুলে গেছে।